অক্ষয় কুমার সেন প্রণীত শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ড বলরামের প্রভু দর্শনী গমন শ্রুতি মিনতি সদা বাজে তাহে শ্রীবাণী প্রভুর বিহলে দেখেন রাম সৌভাগ্যে সুদিন নাম কাটা ভক্তি টোপে ধরা দিলামিন আগে যেই আজ সেই প্রভুর মূরতি তবু তাহে কি বা এক অভিনব ভাতি যাহারো প্রভাবে দেখি মনে বলে রাম তুমি সেই বিশ্বগুরু হরি ভগবান বিশ্ব কারণে ফিরি তোমারও নিকটে কাঁধেতে কুড়ালি বোন বেড়ানো হাকুটে কি আর চাহিব প্রভু কহে ভক্ত রাম আপনি বলিয়া দেন করুণা নিধান বলিলেন প্রভু দেবে মৃদু মন্দ সরে আমার মন্ত্র মোরে দেহ ফিরে সাধন ভজন জপে নাহি প্রয়োজন সকল হইল আজ ক্রিয়া সমাপন শুনি ভক্ত চূড়ামণি ধরনী লুটায় প্রত্যার্পণ কইল মন্ত্র শ্রী প্রভুর পায় পদতলে বিলুণ্ঠিত ভকতের মাথা দেখিয়াছি প্রভু দেবে পরম দেবতা মহাভাবা বেশ গায়ে নাহি থুইলেন তালু দেশে দক্ষিণ ও চরণ হেন ভাবে কতক্ষণ গত হলে পর আইল জ্ঞান শ্রেয়ঙ্গ ইউপর সরাইয়া শ্রীচরণ কহেন ভক্ত বরে মিটাও দর্শন সাদ দেখিয়াই আমারে আর এক কথা যাবে আসিবে এখানে এক পয়সার কিছু দ্রব্য এন কিনে দুর্বোধ্য সাধনা তীত ব্যপ্ত সর্বস্থান বিশ্বাধার বিশ্বাধেয় সর্বশক্তিমান সৃষ্টি স্থিতি লয় শক্তি সারায় যার অগণ্য ব্রহ্মাণ্ড নিত্য মাঠ খেলিবার হাজারো হাজারো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ভৃত্য যুক্ত করো থাকে নিরন্তর লীলা নিত্যে দুয়ে যিনি সদা বিদ্যমান অনাদি অনন্ত পরা পুরুষ প্রধান মনাদি ইন্দ্রিয় যত সকলের পার তেল শক্তি নাহি গায় তিল বুঝিবার লীলা শক্তি সঙ্গে সদা ক্রীড়া নিরন্তর যত কিছু সৃষ্টি মধ্যে যাহার ভিতর জড় কি চেতন যত তার মধ্যে খেলে জলচর বিচরণ যেন করে জলে কোন কালে কার সত্তা থাকে না সে বিনে এত দূর মাখামাখি কায়ে বাক্য মনে হাতে ধরে নিয়ে ঘুরে সঙ্গে হাসে কাঁদে স্বাধীনে স্বাধীনে বন্দি যদি ধরে আছে কিন্তু তার ধরিবারে গেলে খুঁজিয়া না পাওয়া যায় কোথা যায় চলে দুনিয়া খুঁজিলে নাহি মিলে দরশন সন যেমন সহজ পুন দুর্লভ তেমন শুনিতে বড়ই সোজায় অনায়াসে মিলে ছাঁচায়ে ছাঁচায়ে জল বরিশার কালে নিশ্চিত্র হইলে পাত্র জল ধরে তাই এদিকে ঢুকে ওদিকে সোজা কথা ভগবান অবতার কালে সমভাবে দেখে শুনে মানুষ ও সকলে ভ্রান্ত কথা ইহা লীলা কর দর্শন সুখেতে যেমন দূরস্থুলে স্থূলেতে তেমন রূপে বড় ফের গুপ্ত সাজ গায় ভোজের থাক চাঁদে আভরণ। মেঘ ভেদি কর ঢাকা কখনো না পড়ে নানা দিকে নানা ভাবে ধারা বেঝরে তেমতি যদিও প্রভু মায়ার অভিতর, ভিতর তবু অঙ্গে ফুটে কোটি চন্দ্রিমার কর হীন মন তুমি কব কি একখান দুর্বলের বেশে প্রভু সর্বশক্তিমান অবিদ্যারূপিনী মায়া কামিনী কাঞ্চনে আধিপত্য দিবার আত্র করে জগজনে দেব কি কিন্নর জাতি কেহ নাহি ছাড়া সকলে ঘুরায় দূরে মেড পাড়া এমন মায়ার বল হত যার জোরে তাহার অপেক্ষা বলি বল তুমি কারে সর্বশক্তিমান প্রভু দিনের চেহারা কৃপা করি ভক্ত রামে আজ দিলা ধরা ভক্ত সংযলা কাণ্ড বলি সংসার জলধি পারে যাইবার তোরি জয় ভগবান শ্রী রাম